আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং কারণ আজকে তোমাকে ভরা হবে রাফসান দা ছোট ভাই। রাফসান একটা ছোট তাই আমাকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের কুখ্যাত ফুড ব্লগার কে, তাহলে আমি একটা কথাই বলবো, ছাগলের 3 নাম্বার বাচ্চা। হ্যালো, তুই কই? তোমার পিছনে। হ্যালো ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আই এম আব্দুল্লাহ এন্ড ওয়েলকাম টু অ্যানাদার। তার বিরুদ্ধে কোটের বলে কিছু পাবেন না, শুধু লাফালাফি ছাড়া। হ্যালো গাইস, রাফসান চলে আজকে ভিডিও এমনি লাফালে হয়ে যায় না ভাই। মারো মুঝে মার। একটা মানুষ তখনই পাগলের মতো লাফালাফি করে যখন You know what I mean? আমি বাথরুমে অতবার যাইনি যতবার এই ছাগলটাকে খাবারের দোকান থেকে বের করে দেওয়া হয়েছে। কেন ভিডিও কখনো করতে পারবো না? ফুটপাথে যে ভিডিও করতে ভাই বাইরন আপনার দোকানে। হ্যাঁ ভাই, না একটু বিরিয়ানি আমার হাত ধরতেছেন কেন ভাই? আপনি বাইরন বলতাছি। কন্টেন্ট থাকুক আর না থাকুক, কিন্তু তার বিরুদ্ধে আমার মুখটা দিলে মুক্ত হয়ে যাবে দি। থাকবে, মানে আনার চেষ্টা করে। ফুড ব্লগে তো কঠিন কিছু না, আপনাকে জাস্ট খাইতেই হবে। ইউ নো হোয়াট আই মিন। একটা কথাই বলবো, তার এসব ফালতু ভিডিও দেখে নিজের টাইম ওয়েস্ট করবেন না। ভিতর থেকে পুরো যাচ্ছে। না হোয়াট? তোর টাকাই না, তোর ফেক না একটা। ব্রাদার্স, আজকের ভিডিওটা এতটুকুই। খুদা হাফেজ। আমরা কুড়ি পাবেন না কাটা দিচ্ছি। কথা বলছেন না?